শুভ সকাল বন্ধুরা। অনেক দিন বাদে দেখো আমার মেয়েটা জানালায় উঠেছে, অনেকক্ষণ থেকে আছে। তো আমি কাজ করছিলাম বলে ভিডিওটা করতে পারিনি। ওই দেখো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নোংরা খাচ্ছে, ডাকছে, আসছেও না। এই মিকা, মিকা আয় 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 মিকু। ইস, নেট থেকে নোংরাগুলো তুলে তুলে খাচ্ছে। ছি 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 ছি। এবার আমার মাথায় বসেছে। এটা কি লাগিয়েছো মুখে মিকা? এটা কি মুখে ফেলো, এটা ফেলো। এ রাম, মুখে নোংরা ফেলো মিকা, ফেলো। এই বাবা, এটা ফেলো বাবা, ফেলো। নোংরা তো এটা, ফেলো ফেলো। তুমি ঝুল মুখে দিয়ে রেখেছো, ঝুল, নোংরা নোংরা। এখনই উড়ে পালাবে। মিকু, মিকু, যা। বাবা আমার হাতে উঠছে, আমার লাগছে, এত বড় বড় নখ হয়েছে। ব্যাস, উড়ে চলে গেছে। খাঁচার উপরে গিয়ে বসলো। চল ঢুকিয়ে দেবো, আয় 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 আয়। চুচুপুকু তো নেই হাড়ির ভেতর, খাবারও খাবে না এখন যেহেতু ডিম দিচ্ছে। আমাকে একজন কমেন্ট করেছিল এরকম খাঁচার মধ্যে কেন আমি 4টে পাখি রাখি। তো প্যারেন্ট পাখির সঙ্গে তো রাখতেই হবে, মানে বাবা মার সঙ্গে যদি আমি বাচ্চা পাখিগুলোকে না রাখি, ওরা খাওয়া শিখবে কী করে, ওরা খাবে কী করে। তো এখন ওরা বড় হয়ে গেছে, এ তো নিচে নামিয়ে দিয়েছি, দুটোকে এখন সরিয়ে দেবো। এখন কয়েকদিন থাকবে, 2-4 দিন থাকবে, তারপর আবার এদেরকেও সরিয়ে আলাদা খাঁচায় করে দেবো। অনেকেই বাড়িতে পাখি পোষো, তো আমাকে জানাবে যে এরকম খাঁচার মধ্যে কি 2টো পাখি রাখা যায় না। আমার তো 4টে পাখি থাকবে, আর বাকি পাখি তো বিক্রি করে দেবো, কেননা আমার তো ফার্ম নেই, আমার ঘরে শখের জন্য পাখি রাখা। তো আমি একজন বড় ব্যবসায়ীর থেকে পাখি কিনেছি আমাদের বাড়ির কাছেই। তো উনি বললো এই খাঁচাটাই ঠিক আছে, উনিও বাড়িতে পাখি রাখেন, অনেক রকমের পাখি আছে, উনি এই পাখির খাঁচাটাই আনতে বললো। অনেকে উল্টোপাল্টা কথা বলেছে, হয়তো ওনার চিন্তাভাবনা ওরকম, ওনার পাখিদের অসুবিধা হচ্ছে, হ্যানা ত্যানা বলে যাচ্ছে আর কি। কিন্তু আমার পাখিদের কোনো রকম অসুবিধাই হচ্ছে না। মিকা, আসো ঢুকিয়ে দিই, আসো ঢুকে যাও, খাঁচায় ঢুকে যাও, আসো। একা হয়ে গেছে, এখন ঘুরঘুর করছে। আয় মিকা, আসো, আয় মা, আয় আয় আয়, আসো। কেন বাবা, আসো ঢুকিয়ে দিই, আসো, পরে বের করবো, চলো। ঢুকে যাও বাবা, এর আবার বেরিয়ে পড়বে। আজকে তুলসী পাতা দিয়েছিলাম আর ছোলা দিয়েছিলাম, খাওয়া হয়ে গেছে, পাতাগুলো ফেলেই দিয়েছে কতটা। এখন শীতকাল, তুলসী পাতা পাওয়া যায় না, কিনে নিয়ে এসে খাওয়াতে হচ্ছে। তো ভিডিওটা এখানটা শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো টাটা।